সুন্দরবন। সুন্দরী গাছ থেকে নাম হয়েছে সুন্দরবন। নোনা জলের স্বাভাবিক উদ্ভিদ। প্রাকৃতিক নিয়মে গাছ জন্মায়। প্রাকৃতিক নিয়মে গাছে ফুল ফল ভরে যায়। গাছে ফল পরিপুক্ত হয়ে প্রাকৃতিক নিয়মে গাছ থেকে মাটিতে পড়ে স্বাভাবিকভাবেই গাছ জন্মায়। প্রাকৃতিক নিয়মে বেড়ে ওঠে। চারিদিকে ঘন অরণ্য, গরান, হেতাল, বাইন, সুন্দরী, বিভিন্ন প্রজাতির বৃক্ষ জন্মায়। এটি আমাদের সুন্দরবন। সুন্দরবনকে মুক্ত অক্সিজেনের ভাণ্ডার বলা হয়। পুরোটাই ভৌগোলিক পরিবেশ। জোয়ারের জলে পুষ্ট সুন্দরবন। নদীর নোনা জল, জোয়ারের সময় নদীর জল ফুলে ফেঁপে ওঠে। ভাটার সময় নদীর জল একেবারে নিচে নেমে যায়। চারিদিকে গভীর অরণ্য আর জল। গাছ ছমছম করে। জলে কুমিরের রাজত্ব, ডাঙায় বাঘ। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার খুব বেশি হিংস্রতা। চোখের পলকেই শিকার করতে পারে অতি সহজেই। সুন্দরবনে বিভিন্ন প্রকার, বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। চারিদিকে গভীর জঙ্গল। পাখিদের কলতানে মাতিয়ে রেখেছে গাছ ছমছম করা পরিবেশে। সূর্যের কিরণ আঁকা বাঁকা হয়ে মাটিতে পড়ে। ঘন অরণ্যের জন্য সব জায়গায় সূর্যের কিরণ পৌঁছাতে পারে না। সুন্দরবনের মাটি শুকনো হয় না, সব সময় জল কাদামাটি, লবণাংশ পরিবেশ। সুন্দরবনকে গ্রামের ভাষায় বলা হয় বাদাবন। এই বাদাবনে বানর, বাঘ, হরিণ, শূকর, বিষাক্ত সাপও দেখা যায়। বিভিন্ন প্রজাতির পশু পাখি। ভোরের আলো ফুটতেই পাখিদের পাঠশালা। দেখা যায় মাঝ আকাশে আপন মনে উঠছে পাখি। কালো সাদা মেঘের ভেলা ভেসে চলেছে। দেখে মন ভরে যায়। যদি সাদা কালো পেখম মেলে পাখি উঠতে থাকে, মনকে আর বেঁধে রাখা যায় না। বেশ ভালো লাগে। প্রতিটি মুহূর্তে জীবনে বিপদের আশঙ্কা। চারিদিকে অসংখ্য জালের মতো ছোট ছোট খাঁড়ি। সুন্দরবনের চলাটা খুব সাহসের প্রয়োজন হয়। এটি একটি গভর্নমেন্টের প্রপার্টি, পশ্চিমবঙ্গ সরকারের সম্পদ। সুন্দরবন 10,000 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান। ভারতে বর্তমানে 400 বর্গ কিলোমিটার। বাকি অংশ বাংলাদেশের মধ্যেই আছে।